আসসালামু আলাইকুম, মদিনাটায় আপনাদের স্বাগতম। তো প্রতিবারের ন্যায় আজকে নতুন আরেকটি খেলনা আসছে চায়না। তো আজকে 4-5টা নতুন খেলনা আসছে, তো এক এক করে আপনাদের সব কটা ভিডিও আমি দেখাচ্ছি। এই চায়না নতুন যে খেলনা দেখাবো, তাছাড়াও আমাদের কাছে চায়না আরো অনেক ধরনের মাল আছে। দেশি মালগুলো আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। তো আমাদের এই মদিনা টয় আপনার নানা ধরনের দেশি চায়না সব ধরনের খেলনা আছে। তো আজকে আমরা আপনাকে একটা খেলনা দেখাচ্ছি। তো এই খেলনাটা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আহ, আপনার উট, এটাকে মরুভূমির জাহাজ বলা হয়। উট খুবই সুন্দর এবং ভালো সাউন্ড সিস্টেম। এই উটটা আপনারা পেয়ে যাবেন মদিনা টয়ে। তো এটা নিতে হলে 3D সিস্টেম লাইটিং, খুবই উন্নত মানের লাইটিং এবং সাউন্ডটাও খুব ভালো। তো এটা আমরা একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখেন, খুব সুন্দর হজের সাউন্ডটা এটার মধ্যে আছে, খুবই সুন্দর। তো এটা আপনারা আমাদের পেয়ে যাবেন মদিনা টয়ে। এটা নিতে হলে আমাদের মদিনা টয়ের ইমো নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পাইকারি রেটে 64 জেলায় আমরা এটা দিয়ে থাকি। তো আরো নানা ধরনের কোনো পরামর্শ থাকলে আপনারা আমাদের কাছ থেকে আমাদের বলতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য। তো এটা নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এটা রেট সম্বন্ধে আপনারা জেনে যাবেন। তাছাড়াও আমাদের কাছে আরো নানা ধরনের খেলনা আছে, এগুলা আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মদিনা টয়ের পাশে থাকবেন। ধন্যবাদ।